চিন্টু আমি চলে এসেছি। আরে এ তো আমার বাবা না, এ তো মনিস্টার, দাঁড়া এখনই বলে দেখাচ্ছি। বাবা গো, আমিও ধরা পড়ে গেছি, তাড়াতাড়ি এখান থেকে পলাই। পিন্টু বেটা আমিও চলে এসেছি। আরে এটা তোমার বাবা না, এ তো মনিস্টার। দাঁড়া মনিস্টার এখন তো মজা দেখাচ্ছি। ওরে আমিও ধরা পড়ে গেলাম, তাড়াতাড়ি পালাই। রিঙ্কু বেটা আমি চলে এসেছি, চলো বাড়ি যাই। আরে আমার বাবা তো মনিস্টার হতে পারে, দাঁড়া এখনই মজা দেখাচ্ছি। আরে পাগল বেটা আমি কোনো মনিস্টার নয়, আমি তো সত্যি সত্যি বাবা। সরি বাবা, আমার ভুল হয়ে গেছে। বন্ধুরা তোমরা যদি মনিস্টার না হয়ে থাকো লাইক সাবস্ক্রাইব করে দাও।